তো এখানে নিয়ামা ব্র্যান্ডের 0.6, এটা হলো 0.6, এটা হলো ব্যাচেলারদের জন্য। ধরেন আমি এটাকে এখন লাইনে বসে দিয়ে পানি দিয়ে আমি চলে গেলাম বাইরে, ফোনে কথা বলতেছি, মনে নেই, এটা চা হয়ে বা গরম পানি হয়ে এটা অত বন্ধ হয়ে যাবে। মানে সেন্সর দেওয়া আছে, সেন্সর দেওয়া আছে। এই যে এটারও আপনার পুশ করবেন, এখানে হাত ঢুকে আপনি খোলাইতে পারবেন, সবকিছু ধুইতে পারবেন, এবং এটাকে আপনার এটাও অটোমেটিকলি হয়ে যাবে, অটোমেটিক অফ হয়ে যাবে। 1.5, ওকে, 1.5 লিটার প্রেস্টিজ ব্র্যান্ডের। এটা হলো স্টিলের, এটা যারা নিবেন এটা থাকবে 1.5 লিটার। এটাতে সিঙ্গেল পার্ট, এটা গোল্ডেন কালার, এটা হলো রেড কালার। ওকে, দুইটাই প্রেস্টিজের। এটাও আমি একটু দেখাই দিব। এটার সাইজটা কতটুকু? এটা সাইজ হলো 1.8 লিটার। 1.8, এই যে দেখেন ভিতরে ডাবল প্রোটেকশন। হ্যাঁ, ওকে, এটা হলো ডাবল, বাইরের ভিতরে ডাবল প্রোটেকশন থাকবে। এটা কালার হয় তিনটা, একটা হয় অ্যাশ কালার, একটা রেড কালার, একটা হলো আপনার ব্লু কালার। ব্লু, রেড, হোয়াইট, এই তিনটা কালার হয়, তিনটা কালারই আছে আমাদের কাছে अवेलेबल। এটা পুশ করবেন, এটা চালু হয়ে যাবে, যে কটলেসে বসে অটোমেটিক বন্ধ হয়ে যাবে। যখন আপনার কাজ করবেন তখন এটা চারদিকে একটা বাতিগুলো খুব সুন্দর জ্বলবে। যখন বন্ধ হয়ে যাবে তখন এই বাতিটা বন্ধ হয়ে যাবে। এটা 2 লিটার সাইজ। এটা এই বছরের নতুন 2024-এর কালেকশন এগুলো। আরে কাশেম ভাই, এত কেটলি একসাথে? ভাই এখন সামনে শীত আসতেছে, আর শীতের জন্যই এই কেটলিগুলো দরকার। আমাদের অজুর পানি লাগে, চা খাইতে হয়, কফি খাইতে হয়, বা গরম পানি লাগে, গোসলের পানি লাগে। এটা আপনার বাসায় যদি থাকে তাহলে আপনার গিজারের দরকার নেই, 30-30 হাজার টাকা খরচ করে গিজার লাগানোর দরকার, মানে একটা ঝামেলা আর কি, ঝামেলা দরকার নেই। দেখা যাচ্ছে একটা টেবিলে বসে আপনার চা করে নিলেন, এই যে কটলেসটার বসে আপনার চাটা করে এটা চাইলে নিয়ে বাগানে অথবা আপনার বারান্দায়, ঘরের টেবিলে, ডাইনিং টেবিলে, অথবা একটা ঘরের সামনে মেঝেতে, যে পাকঘর থেকে নিয়ে অন্য জায়গায় আমরা চা সার্ভ করে খেতে পারবো। আবার এটা কিন্তু আবার আপনার পোর্টেবল, আপনি চাইলে যে কোনো জায়গায় ক্যারি করে নিয়ে যেতে পারবে। তো আমরা সামনে দিয়ে আসি, আমরা প্রোডাক্টগুলো দেখাবো, দামগুলো বলবো ইনশাআল্লাহ। আমরা অনেকগুলো প্রোডাক্ট কালেকশন নিয়ে আসি। সব হচ্ছে আজকে নিয়ামা ব্র্যান্ডের, আর মিয়াকো ব্র্যান্ডেরও আছে। মিয়াকো আছে, নোভা আছে, প্রেস্টিজ আছে, নুবিনা আছে, মিয়াকো আছে, মানে সব ধরনের মিলানো আছে। যার যেটা পছন্দ হয় আপনার পছন্দ মতো নেবেন আপনারা। ওকে, তো এখানে নিয়ামা ব্র্যান্ডের 0.6, এটা হলো 0.6, এটা হলো ব্যাচেলারদের জন্য। ওকে, ব্যাচেলারদের জন্য, যারা নাকি অফিসে দুইজন একজন চা খান, খুব চা পিও বা কফি পিও, গরম পানি খায়, সর্দি ঠান্ডা লাগে যায় অনেক সময়, গরম পানি খাওয়ার জন্য পাশে পোর্টেবল হিসেবে এগুলো নিয়ে ব্যবহার করতে পারবেন। দূরে কোথাও যাচ্ছেন ঘুরতে, এটা একটা সাথে নিয়ে গেলে আপনার ওখানে যে কোনো জিনিস আপনি করে খেতে পারবেন। চাইলে এটাতে আবার ডিমও সিদ্ধ দিতে পারেন। দেখেন, ডিমও সিদ্ধ করা যাবে। এটাকে আমরা টান দিয়ে খুলে এটা ডিম সিদ্ধ দিতে পারবো, খুব দ্রুত কাজ করে দিবে। ওয়াও, ভিতরে ফিনিশিংটা তো অনেক সুন্দর, চমৎকার। স্টিলের এসএসএর উপরে স্টিলের এটা করা থাকবে, এবং এটা দেখেন অটোমেটিকলি কাজ হবে। এখানে লাইটটা জ্বলবে, এটা যখন আমরা সুইচটা দিয়ে দিব কাজ হয়ে অটোমেটিক পানি উতরে এটা অটো বন্ধ হয়ে যাবে। আচ্ছা, এবং এর ডাবল প্রোটেকশন, ভিতরে স্টিল, ডাবল প্রোটেকশন, বাইরে ফাইবার। এটা ছেঁকা লাগবে, বাইরে হচ্ছে ফাইবার, ছেঁকা লাগবে না, মানে গরম হবে যে ওটার কোনো ঝামেলা নাই, বাইরে ধরলে আমি ছেঁকা খাবো, কোনো ঝামেলা নাই। এবং অটোমেটিকলি ধরেন আমি এটাকে এখন লাইনে বসে দিয়ে পানি দিয়ে আমি চলে গেলাম বাইরে, ফোনে কথা বলতেছি, মনে নেই, এটা চা হয়ে বা গরম পানি হয়ে এটা অত বন্ধ হয়ে যাবে, মানে সেন্সর দেওয়া আছে। এটা লাইট, এটা কিন্তু এই জিনিসটা স্টিলের। আচ্ছা, পুরোটাই ভিতরে আর কি ফুড গ্রেডের, ফুড স্টিলের, 304 গ্রেডের স্টিল এগুলো। এই যে এই জিনিসটা নিতে পারবে। এটা 4টা কালার, একটা হলো বেগুনি, একটা হলো আপনার কি বলবো এটাকে অলিভ কালার, আর একটা হলো আপনার ব্ল্যাক, একটা হলো আপনার হোয়াইট। তো যার যে কালার লাগে আসলে প্রথমে অর্ডার করলে সব রকমের কালার আপনারা নিতে পারবেন। যখন আপনার মালটা ফুরিয়ে যায়, যতগুলো প্রোডাক্টগুলো বাইরের, তখন কিন্তু কালার মেনশন আমরা দিতে পারবো না। আপনার প্রাইসটা কত? প্রাইসটা থাকবে একদম ধামাকা অফার। এগুলো কিন্তু শীত চলে আসে 1500-1600 টাকা রেটের উপরে হয়ে যাবে। এখন আমরা একটা দিব ধামাকা রেটে, যেটাই নিবেন এখান থেকে রেট থাকবে অনলি 1250 টাকা। 0.8। তারপরে এটার পরে আছে নিয়ামা ব্র্যান্ডের একটা 0. এটা হলো 8, এটা হলো 0.6, আর এটা 0.8। 1250 হচ্ছে 0.6। ওকে, আর যেটা 0.8 সেটা থাকবে হলো ব্ল্যাক এবং হোয়াইট, দুইটা কালার আছে। দুইটা কালার খুব চমৎকার। আমি এটা একটু নামাই দেখাবো। এই যে এটারও আপনার পুশ করবেন, এখানে হাত ঢুকে আপনি খোলাইতে পারবেন, সবকিছু ধুইতে পারবেন, এবং এটাকে আপনার এটাও অটোমেটিকলি হয়ে যাবে, অটোমেটিক অফ হয়ে যাবে। এখানে লাইট সেন্সর আছে, অটোমেটিক চা হয়ে বন্ধ হয়ে যাবে। যারা এটা নেবেন এটার দাম থাকবে অনলি মাত্র 1350 টাকা। 1350 টাকায় 0.8। এগুলোর কিন্তু আপনার শীতটা পড়া শুরু হলে 1500 থেকে 1800 টাকা রেট হয়ে যাবে। এবার আসি একটু বড়গুলো। তারপরে বড়গুলোতে 0.5, 1.5, ওকে, 1.5 লিটার প্রেস্টিজ ব্র্যান্ডের। এটা হলো স্টিলের। এটা যারা নেবেন এটা থাকবে 1.5 লিটার। এটাতে সিঙ্গেল পার্ট, এটা যেমন ডাবল দেখাইছি, এটা সিঙ্গেল পার্ট। আচ্ছা, এটার দাম থাকবে মাত্র অনলি 1200 টাকা। 1.5। এটা সেম সিস্টেম, প্রত্যেকটা সেম সিস্টেম, অটোমেটিকলি চা হয়ে বন্ধ হয়ে যাবে। আচ্ছা, এটারই বড় আছে, থার্মোস্ট্যাট সেন্সর দেওয়া আছে। জি, এটারও বড়টা আছে 1.8 লিটার, নোভা ব্র্যান্ডের 1.8 লিটার। এটা তো আপনার কটলেসটা সেম ভাবেই, এটাকে কোনো রিস্ক থাকবে না ভাই। একটা কথা বলিনি, ধরেন আপনার ঘরে বাচ্চা আছে, বেবি আছে, এটাতে হাত ঢুকবে না, কারেন্টে শর্ট করবে না, এটা যদি লাইনও থাকেও কোনো ঝামেলা নাই। এটাকে বসাই দিবেন,
শুধু খালি এটা অন করে দিবেন, এটা হয়ে অটোমেটিক বন্ধ হয়ে যাবে। আচ্ছা, এটা হচ্ছে নোভা ব্র্যান্ড। এটা হলো নোভা ব্র্যান্ডের 1.8 লিটার, এটা থাকবে হলো 1350 টাকা। 1350 ওয়ান পার্টে থাকবে, এটা ভিতরে হাত ঢুকে খোলাতে পারবেন। এটা বাটি কয়েল, ঠিক আছে? 1 কাপ থেকে শুরু করে আপনি 1.5 লিটার পর্যন্ত, 2 লিটার পর্যন্ত করতে পারবেন, 15 লিটার পর্যন্ত করতে পারবেন। ওকে। তারপরে দেখেন এখানে পাশাপাশি আছে প্রেস্টিজ ব্র্যান্ডের দুইটা কালার, আরো সুন্দর। প্রেস্টিজের দুইটা কালার, একটা হলো আপনার তামাটে কালার, হ্যাঁ এটা গোল্ডেন কালার, এটা হলো রেড কালার। ওকে, দুইটাই প্রেস্টিজের। এটাও আমি একটু দেখাই দিব। এটার সাইজটা কতটুকু? এটা সাইজ হলো 1.8 লিটার। 1.8 এই যে দেখেন ভিতরে ডাবল প্রোটেকশন, হ্যাঁ ওকে। এটা হলো ডাবল, বাইরের ভিতরে ডাবল প্রোটেকশন থাকবে। এটার দাম থাকবে মাত্র 1450 টাকা। এগুলো গরম পড়লে কিন্তু 2200 টাকা হয়ে যাবে। এই যে এটাও একই রেঞ্জ, 1450। স্ক্রিনশট দিয়ে দিবেন, ওইটাই পাবেন, ঠিক আছে? এটা ব্ল্যাকের ভিতরে হালকা গোল্ডেন, সুন্দর লাগে। ওকে, ঠিক আছে। তারপর আছে এইটা হলো আপনার মিয়াকো ব্র্যান্ডের, রেড কালার। এটা কালার হয় তিনটা, একটা হয় অ্যাশ কালার, একটা রেড কালার, একটা হলো আপনার ব্লু কালার। ব্লু, রেড, হোয়াইট, এই তিনটা কালার হয়। তিনটা কালারই আছে আমাদের কাছে अवेलेबल। এটা পুশ করবেন, এটা ইয়ার চালু হয়ে যাবে, যে কটলেসে বসে অটোমেটিক বন্ধ হয়ে যাবে। এটা হলো 1.8 লিটার মিয়াকো ব্র্যান্ডের। 1.8 লিটার, হ্যাঁ এটা রেট পড়বে 2050 টাকা। এগুলো যত 2050, আমি এই যে রেটগুলো বলতেছি, এই রেটগুলো আমাদের যতক্ষণ পর্যন্ত মাল স্টকে আছে এই পরিমাণে দেওয়া যাবে। মানে বেশি দিন হয়তো বা না থাকলে তখন দেখা যাচ্ছে আপনার এটা আবার রেঞ্জ বাড়বে, আমরা আবার রেটটা বাড়াই দিব। ওকে ওকে। তবে চেষ্টা করবেন দ্রুত নিয়ে যেতে। এটা হলো নবীনা ব্র্যান্ডের, ট্রান্সপারেন্ট দেখা যাচ্ছে। হ্যাঁ ট্রান্সপারেন্ট, বাইরে থেকে দেখা যাবে, ভিতরে কি করতেছেন সেটা দেখা যাবে। এটাকে পুশ করবেন, এটা খুলে যাবে। আচ্ছা, এটা ভিতরে ঢুকে হাতগুলো খোলাতে পারবেন। এটা যখন আপনার কাজ করবেন তখন এটা চারদিকে একটা বাতিগুলো খুব সুন্দর জ্বলবে। যখন বন্ধ হয়ে যাবে তখন এই বাতিটা বন্ধ হয়ে যাবে। এটা 2 লিটার সাইজ। আচ্ছা, এটা যারা নিবে এটা নিতে পারবেন 2500 টাকায় অনলি। 2500 টাকা, এটা 2 লিটার সাইজ। ওকে। তারপরে মিয়াকোর আরেকটা আছে 2.2 লিটার, 2 লিটার না, এটা 2 লিটার। এটা একবার পুশ করবেন, চুলা জ্বলবে। আবার যখন এটা চাপ দিবেন এটা খুলে যাবে, এটা অটোমেটিক বন্ধ হবে। এটার ভিতরে ডাবল প্রোটেকশন করা, সবগুলো লেটেস্ট কালেকশন যেটা, ওটি আপনাদেরকে দেখাচ্ছি। এটা এই বছরের নতুন 2024-এর কালেকশন এগুলো। এটা নিতে পারবেন আপনি 2350 টাকা। এগুলো কিন্তু 2850 টাকা হয়ে যাবে শীত পড়া শুরু হলেই। এটা মানে এক কেটলি পানি গরম করে ঢেলে দিলে আপনি এক বালতি পানিটা পুরো হট হয়ে যাবে, আপনি গোসল করতে পারবেন অনায়াসে সুন্দর মতন। এটা কত? এটা লগে আপনার 2350 টাকা। 2350 টাকা। ডাবল লেয়ার করা। আরেকটা আছে 1.8 লিটার, দেখেন 1.8 মিয়াকোর। এটা হলো ফাইবারে, দেখছেন বাটি কয়েলি। এটা আপনার অটোমেটিক হয়ে যাবে। এটার দাম থাকবে মাত্র 1800 টাকা। 1800 টাকা থাকবে এটা 1.8 লিটারের। তো ভিউয়ার্স দেখেন, শীতের আগে কিন্তু শীতের প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারেন, তাহলে কিন্তু অনেকটা সেভ হয়ে যাবে আপনার টাকা। আর যদি নিতে চান আপনারা যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেখানো নাম্বারে, অথবা কাসেম ক্রোকারিজে কিন্তু সরাসরি আসতে পারেন। আমি যে দেখিয়ে দিচ্ছি, স্ক্রিনশট রেখে দেন। দেখেন কাসেম ক্রোকারিজ 103 নাম্বার, 104 নাম্বার, 105 নাম্বার দোকান, বিশ্বাস বিল্ডার্সের নিচতলা, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, ঢাকা। নিউ মার্কেট কাঁচা বাজারের পেছনে যে পশ্চিম পাশে যে বড় বিল্ডিংটা আছে, সেটা নিচতলায় মেইন গেট দিয়ে ঢুকে কিন্তু হাতের বাঁ পাশের যে গলিটা, ওটা 3টা দোকান পরেই কিন্তু আসলে আপনারা ভাই ক্রোকারিজ দেখতে পারবেন বা কাসেম ক্রোকারিজ দেখতে পারবেন। আপনি এটা নিতে পারবেন। আর অর্ডার করার জন্য প্রসেসটা বলে দিই, যে কোনো প্রোডাক্ট অর্ডার করবেন, এখানে 500 কিংবা 1000 টাকা আপনাদের বিকাশ করে দিবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে নিতে পারবেন, কুরিয়ার খরচটা আপনাদের। আর এটা হলো আপনার 3টা নাম্বারের নিচে নাম্বার, যেটা নগদ বিকাশের সুবিধা আছে, এটাতে বিকাশ বা নগদ করে দিলে আপনাদের পার্সোনাল নাম্বার, এটাতে আপনারা করে দিলে আপনারা নাম ঠিকানা অ্যাড্রেস দিতে পারেন। বাংলাদেশের ঘরে বসে, বাংলাদেশের যে কোনো প্রান্তে মানে যারা বাসায় বসে হোম ডেলিভারি পেতে চান তারা ওখান থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। ঠিক আছে, তো দেখেন কার কোনটা লাগবে সবকিছু কিন্তু দেয়া হলো। ভিডিওটা সবাই দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কাসেম ভাই, আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।